অনেকদিন আগের কথা টুনিপাকি তার বাড়ির পাশে একটি পেয়ারা গাছ লাগিয়েছিল গাছে বেশ পেয়ারা হয়েছিল কিন্তু পাশের জঙ্গল থেকে একটি দুষ্ট কাক এসে টুনিপাকির পেয়ারা চুরি করে নিয়ে যেত এই বছর গাছে বেশ পেয়ারা হয়েছে আমার খাবারের জন্য বাহিরে যেতে হবে না গাছের পেয়ারাকে পেটের কুদা মেটাতে পারবো আমার চানাদের না কে থাকতে হবে না তারা মজা করে পেয়ারা খেতে পারবে আর সেই জঙ্গলে থাকতো এক দুষ্ট কাক সে অন্যের খাবার চুরি করত। সে কখনো ডিম চুরি করত, আবার কখনো মুরগির চানা চুরি করত। একদিন সে খাবার কুঁচতে থাকে কিন্তু কোথাও খাবার খুঁজে পাচ্ছিল না তখন সে একটি পেয়ারা গাছ দেখতে পায়। আরে বাহ কত সুন্দর পেয়ারা গাছ পেয়ারা মনে হয় পেকে রয়েছে যাই পাকা পেয়ারাগুলো নিয়ে চলে যায় অনেক দিন হয়ে গেল পেয়ারা খাইনি এই কথা বলে দুষ্টু কাক তখন টুনির পেয়ারা গাছ থেকে পাকা পেয়ারা পেরে জঙ্গলে চলে যায় পরের দিন সকালবেলা টুনি পাখি পাকা পেয়ারা পারার জন্য গাছতলায় আসে কিন্তু সে তার কাছে পাকা পেয়ারা দেখতে পায়নি আরে এ কি হলো এখানে তো পাকা পেয়ারাটি ছিল কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না আমার গাছের পেয়ারা কে নিবে মনে হয় চুরের নজর পড়েছে এখন থেকে আমাকে গাছের পাহারা দিতে হবে না হলে রোজ রোজ পেয়ারা চুরি হয়ে যাবে এই কথা বলে টুনি পাখি তখন তার পেয়ারা গাছের পাহারা দিতে থাকে বেশ কিছুদিন পরে দুষ্ট কাকের আবার পেয়ারার কথা মনে পড়ে গেল সে মিষ্টি পেয়ারার লোভ সামলাতে পারেনি সেদিন যে পেয়ারাটি খেয়েছিলাম তার মিষ্টি স্বাদ এখনো মুখে লেগে আছে আর যাই হোক সেখানে আজকে আবার যাব টুনির পেয়ারা চুরি করে নিয়ে চলে আসব কিন্তু টুনি পাখি তখন তার গাছের পাহারা দিতে থাকে যাতে কোনো চুর চুরি করতে না পারে গাছ লাগিয়েছি আমি আর ফল কাবে চুরে তা হতে দিব না আজকে আমি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি যে চুরি করতে আসবে তার হাত ভেঙে দিব তখন পেয়ারা জন্য চলে আসে সে কোনো দিকে না তাকিয়েই চুরি করার জন্য গাছের কাছে চলে আসে সে যখন পেয়ারা তুলতে যাবে ঠিক তখনই টুনি পাখি দেখতে পায়। এই বেটা দুষ্ট কাক তাহলে তুই আমার পেয়ারা চুরি করিস তুই তো অনেক পাজিল আজকে তো ডানা ভেঙে দিব যাতে তুই আর কোনোদিন উড়তে না পারিস টুনি বোন আর দিন পেয়ারা চুরি করতে আসব না আজকের মতো আমাকে মাফ করে দাও আমার ভুল হয়ে গেছে বিশ্বাস করো আর কোনোদিন চুরি করতে আসব না ঠিক আছে এইবারের মতো তোকে মাফ করে দিলাম তবে আর কোনোদিন যদি পেয়ারা চুরি করতে আসিস তাহলে তোর ডানা ভেঙে দিব কথাটা মনে রাখিস কিন্তু এই কথা শুনে কাক তখন দ্রুত সেখান থেকে পালিয়ে চলে যায় আর কোনোদিন টুনি পাখির পেয়ারা চুরি করতে আসেনি